অনেক অনেক দিন আগের কথা। এক টিউলিপ ফুলের কলি ফেটে জন্ম হয়েছিল এক ক্ষুদ্র পরীর। আজ থেকে তোমার নাম থাম্বেলিনা। মনে আছে সেই ছোট্ট থাম্বেলিনার কথা? আজ সে ফুলের রাজ্যের যোদ্ধা রানী মায়া। ডানা আছে, তলোয়ার আছে, কিন্তু হৃদয়ের ভেতর একটা পুরনো শূন্যতা এখনো রয়ে গেছে। স্বর্গের মাঝেও সে স্বপ্নে ফিরে যায়, সেই জানলার ধারে যেখানে এক মা এখনো অপেক্ষা করে। মা, তুমি কি এখনো আমাকে খোঁজো? হঠাৎ আকাশ চিরে এলো সেই সোয়ালো, ডানায় কালচে দাগ, নিঃশ্বাসে আতঙ্ক। রানী মায়া, মানুষের রাজ্যে আর রোদ ওঠে না, অশুভ শক্তি সব ঢেকে দিয়েছে। তোমার মা শোকে নিভে যাচ্ছেন, সময় খুব কম। আজ আমি ভাগ্যকে গড়ব, আমাকে পথ দেখাও। ফেরো কিন্তু সাবধানে, তোমার ডানা আর সাহস দুটোই আমাদের গর্ব। রানী মায়া উড়ল মায়ের ডাকে, অন্ধকারের বুক চিরে। মানুষের জগৎ বদলে গেছে, আকাশটা যেন আলো ভুলে গেছে। হাল ছেড়ো না, আমরা পৌঁছাবই। সাবধান, এদিকটা ওদের এলাকা। কালো মেঘের ভেতর গুঞ্জনের মতো একতল ভয়ে এসে জড়ো হলো। ডানা রেখে যাও, নলে ফিরতে পারবে না। আমার নাম মায়া নয়, আমি থাম্বেলিনা, আর আমি লড়তে জানি। হাওয়ার ভেতরেই শুরু হলো যুদ্ধ, শুধু গতি আর ভয়। সে আকাশের দিগবাজি খেলল। পথ ছেড়ে দাও, এইদিকে আমাকে ধর। সে আকাশের দিগবাজি খেলল আর শত্রুর সারি ভেঙে দিল। 1, 2, 3, শেষে গুঞ্জনটা দূরে মিলিয়ে গেল। তুমি ঠিক আছো তো? আমি ঠিক আছি। ও, কিন্তু আমাদের তাড়াতাড়ি নামতে হবে। নিচে পরিচিত দুনিয়া দেখা গেল, কিন্তু পরিচিত সৌন্দর্য নেই। এটা কি তার বাড়ি? বাগানটা জালের জঙ্গলে পরিণত হয়েছে। মা, আমি এসে গেছি, শুধু তোমাকে খুঁজে পাই। জালের ভেতর ক্ষুদ্র ছায়ারা নড়ে চড়ে উঠল। তার তলোয়ারে জাল কেটে সে এগোতে লাগল। এক একটা সুতো যেন ফাঁদ। কে এসেছিস আমার মৃত্যুপুরীতে? সরপথ থেকে আমি আমার মায়ের কাছে যাব। তোর মা? ও তো নিভে যাচ্ছে, তার কান্না আমি শুষে নিয়েছি। জাল ছুটে এলো আর তার ডানার এক প্রান্ত আটকে গেল। না, এখন না, আমি হারবো না। তার চোখে ভেসে উঠল মায়ের হাত, আর বুকের ভেতর আগুন জ্বলে উঠল। আমি হারবো না। আলোয় পিছিয়ে গেল দানব, আর সে তলোয়ারে জাল কেটে মুক্ত হলো। এক ঝলক আলো, একটি আঘাত, দানবটা পিছু হটল, শক্তি হারালো। এখন আমাকে থামাতে পারবে না কেউ। যুদ্ধ শেষ, এবার সামনে শুধু একটা দরজা আর একটা হৃদয় ভাঙা ঘর। সে বসল সেই জানলায়, যেখান থেকে একদিন শুরু হয়েছিল সবকিছু। বিছানায় শুয়ে মা যেন নিভে আসা প্রদীপ। থাম্বেলিনা, আমার সোনামণি, তুই কি আর ফিরবি না? তার বুকটা ফেটে যাচ্ছিল, তবু সে কাঁপা হাতে এগিয়ে গেল। মা, চোখ মেলো, আমি এসেছি। এটা স্বপ্ন নাকি? মায়া লকেটটা ছোঁয়ালো, ঘরের ভেতর ফুলের মতো আলো ফুটে উঠল। তুমি তুমি কি সত্যিই আমার ছোট্ট মেয়ে? আমি তোমার সেই মেয়ে, মা। আমাকে বাঁচতে অনেক লড়াই করতে হয়েছে। তুমি কোথায় চলে গিয়েছিলে? আমি তোমাকে পাগলের মতো খুঁজেছি। আমি ভেবেছিলাম আমি আর তোকে দেখব না। আমি তোমাকে ভুলিনি মা, কখনোই না। বাইরে জালের টান ঢিলে হলো, যেন অন্ধকারও হার মানছে।
দূরে আলোর একটা রেখা দেখা দিল। জাদুর স্পর্শে মা যেন আবার শ্বাস নিতে শিখল। এ বাগানটা আবার বাঁচাতে হবে। সে লকেটটা আকাশের দিকে তুলল আর বাতাসে ছড়িয়ে পড়ল ফুলের রাজ্যের ডাক। দূর থেকে এলো ক্ষুদ্র আলো, যেন অদৃশ্য ডানার দল। তারা জাল কেটে গিঁট খুলে বাগানটাকে আবার শ্বাস নিতে দিল। আর এক নীরার ছায়া আর নেই, শুধু পড়ে আছে নিস্তব্ধতা। তুই সত্যিই ফিরে এসেছিস। আর কখনো একা থাকবেন না মা। টবে পোতা সেই বীজ আজ ফিরে এলো মায়ের কোলেই। ছায়ার পর্দা সরে রোদটা আবার শিখল উঠতে। গল্পটা যদি ভালো লাগে একটা লাইক দিন। এমন নতুন রূপকথা পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সোয়ালোও যেন আবার শক্তি ফিরে পেল। আলো ফিরলে প্রাণও ফেরে। বহুদিন পর বাগানে ফুলের গন্ধ পাচ্ছি। দেখো মা, আবার বসন্ত এসেছে। ফুলেরা ফিরল আর ঘরটা ফিরল নিঃশ্বাসে। এই বাগান এখন আমাদেরও স্মৃতি। আমি কি সত্যি জেগে আছি? আমি রানী হয়েছি, কিন্তু তোমার মেয়ে হয়েই থাকবো। যুদ্ধ জেতা যায়, কিন্তু শান্তি আসে মায়ের স্পর্শে। মা, তোমার কোলের চেয়ে বড় রাজ্য আমার আর নেই। আকাশে সোয়ালো ঘুরল, যেন বলল সব ঠিক আছে। মানুষ আর পরীদের বন্ধুত্ব কেউ জানে না, শুধু ওই জানলাটা জানে। প্রতি বসন্তে সে ফিরে আসে, এবার আর হারিয়ে যায় না। বহুদিন পর আমার ঘরটাই প্রাণ ফিরে এসেছে। আমার ঘরটা আর নীরব নয়। যোদ্ধার তলোয়ার নামল, কারণ লড়াইটা শেষ পর্যন্ত ছিল ভালোবাসারই। একটা লকেট, দুটো জগৎ আর একটাই ঘর, মায়ের বুক। ভালোবাসা থাকলে অন্ধকারও টেকে না। ভাগ্য পাল্টায় শক্তিতে, কিন্তু বাঁচিয়ে রাখে সম্পর্ক। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন মম লাভ। আর এমন নতুন ডার্ক ফ্যান্টাসি রূপকথা পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।